Hi guys, this is Iram and this is Tisha. and we are back with a new segment with some new more fidgets. হ্যাঁ, আমরা লাস্ট টাইম এসেছিলাম ফিজেট স্পিনার নিয়ে, এবার আমরা এসেছি ইনফিনিটি Infinity. ফিজেট কিউব নিয়ে। Infinity. কিউব। আচ্ছা, সো হ্যাঁ। এটা হলো কি নতুন টাইপের ফিজেট। সো বেসিক্যালি যেটা করে যে কিছুই করে না ফিজেটের মতো ফিজেট করে ফিজেট। আচ্ছা, এখানে খুব ইম্পর্টেন্ট, আপনাদের যাদের ওসিডি আছে, যারা কিছুক্ষণ পর পর বিছানার চাদর টান টান করে, যারা কিছুক্ষণ পর পর কাপড় ভাঁজ করে, কম যারা দিয়ে। কিছুক্ষণ পর পর পরিষ্কার করেন, তাদের জন্য এগুলো খুব ভালো। হাতে এটা রাখবেন, ফিজেট করতে থাকবেন, আপনার অন্য কোনো দিকে মন যাবে না। অস্থির মানুষদের জন্য নার্ভাসনেস এটা হচ্ছে বেসিক্যালি কিছুই না, নানা দিকে মানে বিভিন্ন দিকে রোল করা যায়। এই যে এটা কিউব ছিল, কিউব থেকে ফ্ল্যাট হয়ে গেল, তারপরে আবার আরেক দিকে ঘুরে গেল, আবার কিউব হয়ে গেল। মানে জাস্ট ইটস আ নর্মাল থিং যেটা মানে ইউ মুভ অ্যারাউন্ড উইথ ইট, জাস্ট প্লে অ্যারাউন্ড উইথ ইট। হচ্ছে অফিসে বসে কাজের ফাঁকে কাজ করতে করতে এটা ঘোরানো যাবে, বাসের জন্য অপেক্ষা করতে করতে ঘোরানো যাবে, বাসায় বসে কিছুই করতে টিভি দেখতে দেখতে ঘোরানো যাবে। ব্রিলিয়ান্ট। প্লাস অনেক অ্যাডিকটিভ, মানে এই জিনিসটা আমরা যখন অফিসে নিয়েছিলাম মানে এক একজন মানে আপনার মানে অন্য মানুষকে হয়ে জাস্ট নিয়ে ইউজ করা শুরু করে। সো ইটস লাইক অ্যান এডিকশন টাইপের, খুব মজা লাগে ইয়ে করতে, মুভ অ্যারাউন্ড করতে, ফিজিটিং করতে আর কি। আচ্ছা, আর একটা কথা জানি রাখি, দারাজে চলছে ক্লাসিক টয়েস মেলা, সেটাতে এই জিনিসটা পাওয়া যাচ্ছে। ইনফিনিটি ফিজেট কিউব পাওয়া যাচ্ছে 4টা রঙে। এখানে আছে সাদা, কালো, কমলা আর ব্লু। সুতরাং এখনই অর্ডার করতে পারেন। দাম কত? 450 টাকা মাত্র। হ্যাঁ, এটা হচ্ছে 50% ডিসকাউন্ট 50% করতে কিন্তু পাই যাবে। সুতরাং এই মেলাটা যতদিন আছে তার মধ্যে এগুলো অর্ডার করে ফেলুন, তাহলে 450 টাকা পাবেন, না হলে 900 টাকা দিয়ে কিনতে হবে। হ্যাঁ আমরা নেক্সট টয়ে চলে যাই। হ্যাঁ, নেক্সট টয় ইজ রিয়েলি ইন্টারেস্টিং। এটা তৃষা আপু আপনাদের ভালো পেলো। এটা দেখতে অনেকটা রুবিক্স কিউবের মতো, হ্যাঁ কিন্তু ঠিক রুবিক্স কিউব না। এটা কয়টা রং দেখা যাচ্ছে? 6টা। 1 2 3 4 5 6 6টা রং দেখা যাচ্ছে, কিন্তু এটা যে কোনো সময় 12টা রঙে ট্রান্সফর্ম করা সম্ভব। জাদু। এবং এটা কিন্তু আসলে টানলে কেমনে? ইয়েস, ড্যাম, দুইটা। সো একটি কিনলে দুইটা ফ্রি, মানে একটার সাথে একটা ফ্রি। হ্যাঁ। সো জোস। এবং এগুলো ইন্ডিভিজুয়ালি আবার কিউব করে ফেলা সম্ভব। পুরো ট্রান্সফরমার্স মুভির মতো, মানে কি এটার নামটা কি বলো তুমি? এটার নাম হলো গিয়ে ম্যাজিক কিউব। এখন ম্যাজিক কিউব, এটার দামটা আগেই বলে দিই, এটার দাম হচ্ছে 750 টাকা। এটার উপর ছাড় আছে 38%। আর এটা হচ্ছে এই যে এরকম একটা বক্সে আসবে, একটা বক্সের মধ্যে দুইটা একসাথে থাকবে, এভাবে করে দুইটা থাকবে আর কি। এই দুটো মিলিয়ে 750 টাকা। এখন যেটা হয়, এটাও হচ্ছে এরকম ইনফিনিটি ফিজেট কিউবের মতো ফিজেট করা যায়, যেভাবে ইচ্ছা যে কোনো কিছু বানানো যায়, যে কোনো দিকে যে কোনো কালার নিয়ে চলে আসা যায়। নষ্ট করে ফেলো এটা। এই যে হ্যাঁ, এখন যেটা মজার ব্যাপার সেটা হলো এই যে খেলাধুলা শেষ হয়ে গেলে আপনি আবার দুটো মিলিয়ে একটা জিনিস করে রেখে দিতে পারবেন। এইভাবে না, এরম, এই যে প্যাটার্নটা বুঝতে হবে একটু, ইউজ টু হ্যাঁ, এটা কয়েকবার খেললে প্যাটার্নটা বোঝা যায়। বাহ। হয়ে গেল। ট্রান্সফরমার্স। আমার এটা মনে হচ্ছে। আরেকটা জিনিস শেষ করার আগে বলে, শেষ তো অলমোস্ট নাকি? হ্যাঁ। খেলা চলছে ক্লাসিক টয়েসে। ক্লাসিক টয়েসে মানে শুধু এগুলো না, পাওয়া যাচ্ছে মনোপলি, স্ক্র্যাবল, চেস বোর্ড থেকে শুরু করে একদম ক্লাসিক বোর্ড গেমগুলো। সুতরাং বোর্ড গেম ফ্যানাটিক্স যারা আছেন এখনই অর্ডার করতে পারেন। স্ক্র্যাবলটা কি অবশ্যই, স্ক্র্যাবলটা